মিস্টার সুজন, কেউ আপনাকে ফোন করছে। এর জন্য আমি প্রথমে চলে আসলাম গুগল ক্রোমে আসার পরে আমি সার্চ বক্সে টাইপ করলাম FDMR পার্টি। এটা লেখার পরে আমি এন্টার করলাম। এবারে দেখতে পাচ্ছেন যে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটটাতে আপনাদেরকে আসতে হবে, ভালো করে দেখে নেন সেম ওয়েবসাইটটা যেন হয়। সো এই ওয়েবসাইটটাতে ভিতরে আমি প্রবেশ করব। এবারে দেখতে পাচ্ছেন যে এরকম একটি পেজে আমাদেরকে নিয়ে আসছে। আপনারা প্রথমে দেখতে পাবেন যে কিভাবে আপনাদের নাম দিয়ে রিংটোন ক্রিয়েট করবেন। সকল ধরনের প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে পড়ে এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে কিভাবে রিংটোন ক্রিয়েট করবেন। প্রথমে আপনাদেরকে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে নামটা দিতে হবে, এখানে যে কোনো একটা টেক্সট দিতে হবে। তারপর এখান থেকে আপনাকে যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক চুজ করতে হবে। এখন আমি প্রসেসগুলো দেখা দিচ্ছি। প্রথমে আমি বাংলা সিলেক্ট করলাম। এবার এখান থেকে আমার একটা নাম দিয়ে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাম দিয়ে দিবেন। এখান থেকে যে কোনো একটা আমি টেক্সট মেসেজ সিলেক্ট করে দিব। এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে যে কোনো আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এবার এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে দিব। এখানে আপনারা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। আপনারা স্ক্রল করে নিচে গেলে আর অনেকগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা মিউজিক এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের রিংটোনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা বেজে উঠবে। এখানে এবার নিচে দেখতে পাবেন যে মেক রিংটোন নামে একটা অপশন চলে আসছে। আমি এখানে টাচ করে দিব। এখানে টাচ করার পরে আপনাদের রিংটোনটা কিন্তু ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটা অপশন চলে আসছে। এই ডাউনলোড অপশনে আমি টাচ করে দিলাম। এখানে টাচ করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে আমার রিংটোনটা কিন্তু ডাউনলোড হচ্ছে, আমাদের গ্যালারিতে চলে যাবে একবারে। আপনাদের নেট যতটা ফাস্ট থাকবে ঠিক তত তাড়াতাড়ি রিংটোনটা আপনাদের গ্যালারিতে চলে আসবে। একটু সময় নিচ্ছে। অ্যান্ড সর্বশেষে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ডাউনলোড কমপ্লিট। এখানে আমি ওপেনে ট্যাপ করে এখান থেকে শুনতে পারবো যে রিংটোনটা কীভাবে ক্রিয়েট হয়েছে। সো এখান থেকে আপনারা যদি ডান পাশে এই অপশানে টাচ করে দেন, এখানে টাচ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা ক্রিয়েট হয়ে গেছে। মিস্টার সুজন, কেউ আপনাকে ফোন করছে। মিস্টার সুজন, কেউ আপনাকে ফোন করছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। আর এরকমই আপডেট লেটেস্ট অ্যান্ড টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নিউ ভিডিওতে। ভালো থাকবেন। গুড বাই।